হাই, গুড মর্নিং। তো এখন বাজে প্রায় 10:30। তো আমাদের ব্রেকফাস্টে রয়েছে নান, চিলি চিকেন, ডাল মাখনি, আর আমি নিজে হাতে করেছি সয়াবিনের কারি, সাথে আছে পেঁয়াজ আর লঙ্কা। তো এটা দিয়ে আমাদের ব্রেকফাস্ট। আর আমি ফ্লিপকার্ট থেকে কী কিনছি তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখন গুড মর্নিং, প্রায় 12টা বাজেনি, আজকে 11:30 হবে। তো আমি ফ্লিপকার্ট থেকে কী অর্ডার করেছি, তো এসেছে, ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই দেখো, দুটো জিনিস এসেছে। তো এই দুটো জিনিসই শেয়ার করব তোমাদের সঙ্গে। তোমাদের সামনে আমি একবার খুলছি, এখন তৈরি খুলিনি, তো তোমাদের সামনে আনবক্সিং করব। তো অর্ডার করেছিলাম, তো তোমাদের সামনে খুলছি। তো দেখো কি। তো অনেকটা স্ট্যান্ড নিয়েছি, হ্যান্ড স্ট্যান্ড। তো দেখো, এই যে, তো দেখতেই পাচ্ছ। তো সিস্টেমটা আমি এখনও বুঝিনি, তো যার জন্য আমি পুরোপুরি খুলতে পারছি না হয়তো। তো এই স্ট্যান্ডটা এই টাইপের হবে। আর একটা জিনিস করেছি, যেটা হলো এটা হচ্ছে একটা মাইক। তো দেখো, তো দেখো এটা বড় হবে, এতটা বড় হয়, দেখতেই পাচ্ছ। তো এটা আমি অর্ডার করেছি, ভিডিও করতে খুব সুবিধা হবে। অনেকক্ষণ হাতে নিয়ে থাকি তো একটু প্রবলেম হয়। তো এটা ভালো জিনিসটা দেখলাম, যার জন্য আমি অর্ডার করলাম। আর একটা রিমোট আছে ছোট, এটা এটা দিয়েই হচ্ছে তোমার যখন আমি তুলবো ভিডিওটা করব, তারপরে এটা দিয়ে হয়তো স্টার্ট করব। তো এই দেখতে পাচ্ছ। আর তো এটা দেখতে পাচ্ছ মাইকটা, এই যে। তো ভিডিওটা কেমন লাগলো, লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই। হাই, গুড আফটারনুন। তো আজকে লাঞ্চে রয়েছে চিংড়ি মাছের ভাপা। তো দেখতেই পাচ্ছ, চিংড়ি মাছের ভাপা। এখানে রয়েছে একটা সবজি, শুটকি, শুটকি তরকারি, এখানে শুটকি মাছের। আর এখানে রয়েছে সয়াবিন। তো তোমরা কী কী রান্না করলে সেটা আমাকে কমেন্টে বলবে। টাটা, বাই বাই।